गुड मर्निंग एंड वेलकम बैक टू माई चैनल छोट्ट पाखी चैने सकल के स्वागत और अनेक भलोबासा जानिए आज के आो एक नतून वीडियो शुरू कर देखो सकाल बलार परेशा खूब सुंदर देखा वोज एक भिडियो कर निल सकाल सुंदर मनोरम परिवेश देखते खूब भलो लागे भावलाम आज की एक सकाल परेशा तुम्हारे साथ शेयर करी और सबुज चारदी के सबुज गाचपला चारदी के आकाशटा शरत मेघ खूब सुंदर हमें सकाल बल्ले हे पायरागुलो के ना खेते दी प्रतिदिन ये पायरागुलो एडवेस्टर चारे एसे बसे और कौन माने बस थाकबे कौन खेते देव और जेई दुटी करे चाल छड़िए दी ना और पायरागुलो कि सुंदर ठक ठक करे शब्द करे एत सुंदर भावे खाए ना देखते खूब भालो लागे ओइजन्य ना आमी एकटु भिडियोटा तोमादेर साथे शेयर करछि भिडियोटा। हाँ पायरागुलो देखो कि सुंदर करे खाच्छे आमार देखते एत भालो लागे आमी ना पशु पाखी गाछपाला खूब भालोबासी और पाशे सब पाड़ार कुकुर तादेरके आमी खेते दी पायराके खेते दी মানে আমার না তারপরে আমাদের এখানে পাশে যাদের আমাদের এখানে তো আমাদের তো গরু নেই আমাদের পাশে গরু আছে তাদেরকে খেতে দিই মানে আনাজ খোলা ফ্যান আমি না ফেলি না। দেখো আমার গাছে না ধান গাছ হয়েছে আর এই দেখো গোলাপ গাছে কত কুঁড়ি ফুটেছে দেখছো আর ফুল হয়েছে ফুলগুলো শুকিয়ে গেছে আর ধান গাছটা খুব সুন্দর হয়েছে বা ধান ফুলেছে জানো তো। सकाल बल्ला चा करते चले सकाल बल्ला चाटा बसिए दिए मे तो स्कूल गे सकाल बलार भावल चाटा चाटा करपे आज के डालिया कर इच्छा आज के मुड़ी खावर बल्ले डालिया करब डालिया डालिया करते करते कले आबार जल दिए दिवे जल तुलते हबे अभी तो मुग डाल आगे ही भेजे रेखे मुग डाल एक ना हे मुग डाल भाजते दिए हमें बाथरूमे देखते गेलोम जो कले जल एस ना कि तक देखी ना मुग डाल एकटूखानी ये धराधरा गए गैस ओभन एक प्रब्लेम छो तो तुम्हारे दादा कल के ओभन बागिए दिए ओभन एक कमाना है देखी मुग डाल एक मैंने एकटू कलो कलो तो मैं मन खुतखुत बिराट खुतखुते एक नहीं भाव और डालिया बसिए दिए डालिया मैं वही डालिया मुग डाल भेजे नहीं डालिया मुग डाल धुए नहीं रेखे दिए एक बारे सोम गुड़े नब जिरे लंका शुकनो लंका तेजपाता दिए सोम गुड़े तपर वो पासे बाटीटा देखो ना पासे बाटीटा हमें आदा कूड़े रेखे आदा बाटी ना सकाल बल्ला तिलता पाती कुरुनी दिए आदा का कुरे नहीं हे जिरे गुड़ो धने गुड़ो लंका गुड़ो नून सब हे ओते दिए दिए इरपर हमें कषिए नेब और सोयाबिन दिए आज के डालिया करब सोयाबिन पेपे और आलू दिए करब ये सोयाबिन आगे थी सिद्ध कर नहीं सिद्ध कर मैं गरम जाल सिद्ध हो गरम जाले फुटिए नहीं सोयाबिन जाते एक नरम है और प्रयोजन मतन नूनटाओ दिए दीची हल्का नून दिए तब तो अनेकटाई डालिया तो आज के ना कड़ाते ही डालिया करब प्रेसार कूकार डालिया कर लेना डालिया कि है जाना तो मैं जल जल हो जाए बुझते परि ना ठीक एपर आबार से डालिया फुटिए फुटिए करते हैं ना कबार डालिया कड़ाई कराते ना बुझा जाए कड़ाते बस भलो है और खूब पतला पतला खेते भलो लागे ना এবারে ডালিয়াটা আমার কষানো হয়ে গেছে এরপরে আমি ওই আর একটু কষানো হয়ে গেছে ভাবছিলাম তারপর দেখি না আর একটু কোছাই কারণ একটু একটু জল আছে একটু একটু জল আছে ওই জন্য এরপরে কষি নিয়েছি এরপরে কি করব জানো তো সোয়াবিনগুলো যে গরম জলে দিয়েছিলাম সেইগুলো সোয়াবিনগুলো দিয়ে দেব সোয়াবিন আলু পেঁপে এগুলো দিয়ে দেব
একটু সবজি টবজি দিয়ে করলে না ডালিয়াটা খেতেও ভালো হয়, আর স্বাস্থ্যের পক্ষেও তো উপকারী। আর অনেকদিন ডালিয়া খাওয়া হয় না, এই জন্য ভাবলাম যে তাহলে তো মুড়ি খাবারও করতে হবে, তাহলে হচ্ছে ডালিয়াটাই আজকে করে নিই। পেঁপেটাও দিয়ে দিচ্ছি, পেঁপেটাও দিয়ে দিচ্ছি, আলুটাও দিয়ে দিচ্ছি। এরপরে ডালিয়ার এরপরে ভালো করে পেঁপে আলুটা কষিয়ে দিয়ে না ডালিয়াটা দিয়ে দেব। আর মেয়েকে স্কুলেতে মুড়ি আর আলু ভাজা দিয়েছি, মুড়ি আর আলু ভাজা মেয়েকে স্কুলে দিয়েছি, আর মেয়ে তো স্কুল থেকে এসে ডালিয়াটাও খাবে। ভালো করে কষিয়ে নিয়ে পরে ডালিয়াটা দিয়ে দেব, দিয়ে ডালিয়াটা দেওয়ার পরে তারপরে জল দিয়ে দেব। কাজে যাবে বলে রেডি হয়ে গেছে, ওই জন্য ডালিয়াটা ওকে খেতে দিয়ে দিয়েছি। ও আজকে বিছানায় বসেই ডালিয়াটা খাচ্ছে, কারণ পাখাটা ডালিয়াটা তো একটু গরম আছে, ওই জন্য পাখাটা চলছে, ওই জন্য বলছে আমি তাহলে বিছানায় বসেই ডালিয়াটা খেয়ে নিই। আমার স্নান হয়ে গেছে, এরপরে আমি চুলটা আঁচুড়ে নেব। আমার স্নান হয়ে গেছে, আজকে মাথাটায় একটু শ্যাম্পু করেছি, ওই জন্য একটু ক্রিম মেখে নিয়েছি, ক্রিম মেখে নিচ্ছি, ক্রিমটা মেখে তারপরে হচ্ছে আমি চুলটা আঁচুড়ে নেব। চুলটা আঁচুড়ে তারপরে আমি পুজো করব। আজকে না সজলধারায় জল হচ্ছে দিয়েছিল, এরপরে ঠাকুর সব জল টল তুলে না সজলধারায় ঠাকুরের বালতিটা আর ঠাকুরের যে বোতলে জল তুলে রাখি, সে কি হয়েছে জানো তো, হচ্ছে সেই বুঝি সজলধারায় জলটা চলে গেছে। এরপরে বাসনগুলো ধোয়া হয়নি, আর ঘটিগুলো না তিন দিন তো মেয়েটা পুজো করেছে, ওই জন্য মেয়েটা তো বাসন টাসন মাজেনি। এরপরে আমার না আমি একটু পিটপিটে আছি, ওই আমি হচ্ছে ঘটি টটি দেখছি কেমন হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে না আজকে যত দেরি হোক, দেরি হয়ে গেছে আজকে যত দেরি হোক আজকে আমি সব হচ্ছে মাজবো, তেঁতুল দিয়ে সব মাজবো। ওই জন্য মাথাটা আঁচুড়ে নিচ্ছি, জল ঠাকুরের খাবারের যে সেবা দেবো তার জলটা তোলা হয়ে গেছে, এরপরে আমি ওই মাথা আঁচুড়ে এরপরে আমি বাসনগুলো মাজবো, মেজে তারপরে আমি পুজোটা আরম্ভ করবো। তো চুলটা দেখো না, চুলটা অনেকটা বড় হয়ে গেছিলো আর সরু হয়ে গেছিলো, ওই জন্য আমি সেই বরণনন্দের ঘর গিয়েছিলাম, তো দিয়ে বরণনন্দের ঘরে তো মেজ দিয়ে গেছিলো, আমার মেজননদও গিয়েছিলো, দিয়ে মানে আমার বরণনদ মানে মেজননদকে বলছিলো যে চুলের চুলটার ডগটা একটু কেটে দে, তখন আমার অনেকটা চুলটা মানে পেরিয়ে গেছিলো, অনেকটা হয়ে গেছিলো। দিয়ে এবারে আমি বললাম তাহলে হচ্ছে বর্দি যখন কাটছিলো আমি বললাম তাহলে মেজদি আমারটা একটু কেটে দিন, তো দিয়ে মেজদি এবারে সমান করতে যে অনেকটাই ছোটো করে ফেলেছে, ওই জন্য আমি তো সেই ছোটো হয়ে গেছে বলে না আমার একটু মানে লম্বা চুলই ভালো লাগে, কিন্তু আমি চুলটা কাটতাম না, চুলের ডগটা না একদমই সরু হয়ে গেছিলো, কেমন লাগছিলো। এরপরে ভাবছিলাম তাহলে বর্দি যখন কাটছে আমিও তখন তাহলে একটু কেটে নিই, দিয়ে কাটছি, কাটার পরে ভাবলাম যে না না লম্বা চুলটাই ভালো ছিল। স্নান সেরে আমি তো চুল আঁচড়ে নিলাম, একটু ক্রিম মেখে নিলাম, নিয়ে তারপরে আমি এখন পুজো করব। আজকে হচ্ছে ঠাকুরের জল তুলে নিয়েছি, স্নান করেই ঠাকুর জলটা ছিল আমাদের যে সজলধারায় জল দেয় না সেই জলটা ছিল, সেই জলটা ঠাকুরের জন্য বালতিতে আর বোতলে তুলে নিয়েছি, আর ঘটিগুলো তোলা হয়নি, ঘটিগুলো না আজকে একটু মাজলাম, ঘটিগুলো একটু কেমন ইয়ে হয়ে গেছিলো, মেয়েটা তো তিন দিন পুজো করেছে ওই জন্য মেয়েটা তো সব বাসন টাসন মাজতে পারে না, ওই জন্য সব বাসন ঘটি টটি সব তেঁতুল দিয়ে মাজলাম, মেজে আমাদের এখান থেকেই পুকুর থেকেই ধুয়ে নিয়ে চলে এসেছি, আর যখন বাসন মাজতে বসেছি না তখন জলটা গেছে চলে, দিয়ে আমি ভাবলাম যে তাহলে পুকুর থেকেই ধুয়ে নিয়ে চলে আসি। এরপরে আমি এখন পুজো করব, ঠাকুরের ওখানটা একটু মুছে পুজো করতে আরম্ভ করব। আর মেয়ে তো এখন স্কুল থেকে এখনও আসেনি, তোমাদের দাদা ভাই তো খেয়ে কাজে বেরিয়ে গেছে আজকে দুপুরবেলায়, আজকে বাড়ি আসবে না, সন্ধেবেলায় একবার আসবে, কারণ মাসের শেষ তো আর একটু কাজের চাপ আছে, ওই জন্য বললো আজকে দুপুরবেলা আমি খাবো না। আমি বললাম ঠিক আছে,
এরপরে আমি আর মেয়ে খাবো, তো এখন কি রান্না করা যায়। ডালিয়া করেছি, ডালিয়াটা মেয়েটা স্কুল থেকে এসে খাবে একটু, আর দুপুরবেলায় তেমন কিছু রান্না করব না। আজকের আমাদের দুপুরের মেনু হচ্ছে এই দেখো, করলা আলু ভাতে, আর বেসন বড়া ভাজা, ঝিঙে আলু ভাতে, আর ঢেঁড়স ভাতে। এবারে আমরা ভাত খেয়ে নেব। তো গাইস, আমি কতগুলো হাতে জিনিস বানিয়েছি তোমাদের সাথে, সেগুলো শেয়ার করব আজকে। তো দেখো, এটা একটা ঘর, এটা মাকে আমি গিফট দিয়েছি। এটা হচ্ছে কালার দিয়ে কালার করেছি প্রথমে, তারপরে ফুলের সাইজে কাগজগুলো কেটে আমি এটা দুই আঠা দিয়ে ছিটিয়েছি। আর এরপরে আমি ডলের জন্য একটা আমি ফুলদানি বানিয়েছি, সেটা নেল পলিশ দিয়ে দিই কাছের মুখটাকে আমি ভেঙে দিয়েছি। এবার কাগজটা আমি সেম ভাবে কেটে, যে রকম কালারের কাগজ তোমরা পছন্দ করো সেটাকেই তোমরা কেটে এমটাই চিটে দিতে পারো, তারপরে সবুজ কাগজ কেটে পাতা করে দিতে পারো। এরপরে একটা ডল, এটা কারণ আমি একটা কাগজ মানে পার্সেলের কাগজ দিয়ে করেছি। ওটা পার্সেলের কাগজটা ঠিক এরকম ভাবে দুটো গোল গোল কেটে তার উপরে স্যালো টিপ দিয়েছি এরকম করে, তারপরে এখানে দুটো পায়ের মতো করেছি স্যালো টিপ দিয়ে, আর এখানে চোখগুলো কেটে বোস করেছি, আর এখানে মুখ করেছি, পুরোটাই নীল পেপার ছিটাতে হয়েছে। আর এইরকম ফুলটা অনেকেই তোমরা জানো বানাতে, তো যারা জানো আমি তাদেরকে বলবো না। তো তার জন্য লাগবে একটা এরকম চৌকো সাইজের কাগজ, সেটাকে ভাঁজকে ভাঁজ করবে, তারপরে সেটাকে ভাঁজ করে উপরটা একটু স্কেচ দিয়ে লাইন টেনে নেবে, নিয়ে উপরটা থেকে সেই নিচে যে ভাঁজ করা ওটা ওখানটা থেকে কাছে দিয়ে কাটতে হবে, পুরোটা কেটে দেবে। নিয়ে একটা লাঠি মানে এরকম সাইজের একটা কাঠি নেবে, নিয়ে কাগজটাকে একটু মুড়ে নেবে, নিয়ে গোল গোল করে এরকম সাইজের একটা কাগজ করে নেবে। তারপরে এখানে এই মুখটাতে একটু আঠা লাগিয়ে এটাকে এরকম করে ফাই ফাই করে ঘুরিয়ে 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 আস্তে করে এরকম করে এরকম করে ঘুরে ঘুরে রকমটা বানাবে। আমি এটা ডবল দিয়েছি, একটাও হতো, আমি এটাই দুটো দিয়েছি, তোমরা একটাও দিতে পারো। একটা দিলে কি এরকম আমি ডবল দিয়েছি। আর এই দেখো, রাখি বন্ধনের সময় অনেকগুলোই রাখি পরেছিলাম, যেগুলো রাখি পরাতে পরাতে শেষ হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এর মধ্যে দুটো অবশিষ্ট আছে, সেটা জানিনি কেমন হয়েছে, তোমরাই বলবে। এটা আমার দাদার নাম, এটা লিখেছি, আর কেমন হয়েছে তোমরা বলবে। আর এখানে আরেকটা আছে, দেখো আমি কি করি, দেখো যখন কাপড়টা পরাই, ভালোভাবে কাপড়টা পরাই, তারপরে আমার প্রথমে আমি রাধা সাজাই, তার জন্য আমি এই যে এই রাখিটা দেখছো, এটা আমার মানে রাখি বন্ধনের সময় বা এইটা আমি কোমরে দিয়ে যাবো। আর এইটা আমার একটা ফ্রেন্ড দিয়েছে, এই যে এটা এটা আমার দলের জন্যই দিয়েছে। দেখো এটাকে আমি এই যে এইভাবে পরাই, আর এটার একদম মাঝে মাঝে এটা আমি কোমরে পরাই, আমি কোমর ছাপটা ঘুরি নিয়ে হাড় করি গলার চিপ হাড়, আর এইটাও একটা আর পুতুলের চোখগুলো তো গেলে দিয়েছিস, গালি নি গালা হয়ে গেছে। আর এইটা আমার পুতুলের হাতে ভাঁজ, এই যে দুটো এতগুলো মালা দেখছো, এগুলো সবগুলি আমার ডালের হাতে আমি ভাঁজ করার পরে চুড়ি পরাই। আর এরপরে
কৌশল মায়ের সব হারগুলো কানের গুলো নিয়ে পুতুলের রিং করে ফেলি। কিভাবে পুতুলের রিং রিং আর ইয়ে রিং টিং করিস বল, সিগারেট টপ সিগারেট গুলো আমার মায়েরই একটা রিং ছিল, তো এইটা রিংটার মানে কি এখানে একটা ঝুমকো ছিল, এই ঝুমকোটা ছিল আমার মা ওটা পরেনি বলে আমি ওটাকে কেটে ভেঙে এতটা ট্যাপ কানের করেছি। যে এটা আরেকটা ছিল এইরকমই ছিল, ওটা হচ্ছে আমি কোথায় হারি ফেলেছি কি জানি, এটা আমি একটা পুতুলের এই যে গলা ভর্তি হার করেছি দেখবে। আরো যে কত পুতুল ছিল দেখছো পুতুলের মুখ গুলো কেমন করেছে। আরো আরো আছে একটা টেডি বিয়ার, মানে প্রচুর পুতুল। আবার বাক্সর ভিতর থেকে বার করে তোমাদের সামনে দেখো, দেখাবে বলে বার করলো। এটা আমার হ্যাপি বার্থডেতে পড়েছে কতগুলো ডল। মেয়ে এখন দুধ বিস্কুট খেতে বসে গেছে সন্ধ্যেবেলায়, দুধ বিস্কুট খেয়ে পড়তে বসবে। গুড ইভিনিং বন্ধুরা, আমার তো সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে আমি মেয়েটাকে দুধ বিস্কুটটা খেতে দিয়ে দিয়েছি। আর আমি ভাবছিলাম কিছু খাবো, কিন্তু দেখছি যে পেটটা ভার ভার লাগছে। ডালিয়াটা তো অনেক বেলা করে খেয়েছিলাম, দিয়ে তারপরে তো ভাত এইটুখানি ভাত খেয়েছিলাম, মানে ঝিঙে ভাতে করলা ভাতে সব করেছিলাম বটে, কিন্তু কিছুই বেশি খেতে পারিনি, এক মুঠোই খেয়েছিলাম, ভাত বেশি খাইনি। তাতেও পেটটা ভার ভার লাগছে। আর ভেবেছিলাম যে বড়া ভেজেছিলাম না, বড়াটা ভাজা রেখে দিয়েছিলাম যে সন্ধ্যাবেলায় যদি খিদে পাই তাহলে খাবো, দেখছি যে খিদে টিদে পাইনি, তাহলে আমি বলছি না তাহলে কিছু খাবো না, রাত্রেবেলায় দেখি কি করা যায়, কালকে আজকে কি করি। আজকে ভাবছি রাত্রেবেলা ভাবছি পরোটাই করব, ভাবছি পরোটা আর কি করি দেখা দেখি। দেখো তোমাদের দাদা ভাই ভিজে ভিজে বাড়ি এসেছে, প্রচুর জল পড়ছে আজকে দুপুর থেকে প্রচুর জল, ওই জন্য তোমাদের দাদা ভাই ভিজে ভিজে বাড়ি এলো। রেনকোট নিয়ে যাইনি, আবার এই রেনকোটটা আজকে কিনতে হলো। রেনকোটটা সবসময় তো বাইকে রাখবে না, দিয়ে আবার আমি বলছি রেনকোটটা কোথা পেলে, বলছে আমি কিনতে হয়েছে। ঠিক আছে এসব, রাত্রেবেলা পরোটা করতে চলে এসেছি, পরোটা আমার হয়ে গেছে, আর এই পরোটাটা হলেই আমার হয়ে যাবে। আজকে আমাদের রাত্রেবেলায় হচ্ছে পরোটা আর আলুর তরকারি হবে, আলুর তরকারিও আমার হয়ে গেছে। এরপরে আমরা খাওয়া দাওয়া করব। আমার তো রাত্রে রান্না বান্না সারা হয়ে গেছে, আমি তো দেখালাম দেখলে, আজকে আমাদের রাত্রে রান্না হয়েছে পরোটা আর আলুর তরকারি, এই দিয়েই আজকে আমরা রাত্রের খাবারটা সারব। আর আমি আজকে পরোটা আলুর তরকারি করে একটু রিলস বানাচ্ছিলাম, রিলস বানালো নিয়ে রিলস বানিয়ে উঠে এবারে খাবার দাবার বাড়বো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকো সুস্থ থাকো, গুড নাইট।